নড়েছে সিলেট নগর কর্তৃপক্ষের। সাম্প্রতিক ভূমিকম্পের পর বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে মারাত্মক ঝুঁকিতে থাকা ৩০টি ভবনকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে সংস্থাটি। সেগুলো ভেঙে ফেলার জন্য নোটিশ দেওয়া হয়েছে সংশ্লিষ্টদের। সেই সাথে নগরীর ঝুঁকিপূর্ণ বাকি ভবনগুলোর বিরুদ্ধেও অভিযানের কথা বলছে সিটি কর্পোরেশন। গোলজার আহমেদের প্রতিবেদন, ছবি তুলেছেন শফি আহমেদ। গেল সপ্তাহে মিয়ানমারে ঘটে যাওয়া ভূমিকম্পের প্রভাবে দেশের অনেক অঞ্চলের মতো কেঁপে ওঠে সিলেটও, যা ঝুঁকি বাড়িয়েছে বহুগুণে। জনমনেও বাড়ছে আতঙ্ক। এমনিতেই ডাউকি ফল্টের কাছাকাছি সিলেটের অবস্থান, তার উপর ঘন ঘন ভূমিকম্প, ফলে ঝুঁকিতে থাকা সরকারি বেসরকারি ৩০টি ভবনকে চিহ্নিত করেছে নগর কর্তৃপক্ষ। এই তালিকায় বাণিজ্যিক ভবনের পাশাপাশি রয়েছে বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানও। তো আমাদের যে লিস্ট আছে সেই অনুযায়ী সিলেটে আমাদের ৩০টার মতো ঝুঁকিপূর্ণ ভবন রয়েছে। আমরা বারবার তাদেরকে নোটিশ দিচ্ছি। এটা ঝুঁকিপূর্ণ বিল্ডিং, এই সাইনবোর্ডও আমরা অনেক জায়গায় টাঙানোর চেষ্টা করেছি, কিন্তু অনেক জায়গায় আসলে পারি নাই। তো আমরা চেষ্টা করতেছি যে এই ২-১টা বিল্ডিংও যদি অন্তত আমরা ভাঙতে পারি। বিশেষজ্ঞরা বলছেন, শিগগিরই এসব ঝুঁকিপূর্ণ ভবন ভেঙে ফেলা বা সংস্কার করা না হলে বড় মাত্রার ভূমিকম্পে মারাত্মক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। ২৩টা বিল্ডিংয়ের কে অতি সত্বর ভেঙে যদিও না ফেলে, হ্যাঁ, মালিকের অনেক সময় অনেক ক্ষতি হয়। তো এগুলিকে রেক্টোফিটিং করতে হবে। রেক্টোফিটিং হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারদের কাজ, এটা দ্রুত করা উচিত, আদারওয়াইজ ড্যামেজটা অনেক বেশি হবে। সিটি কর্পোরেশন বলছে, এ নিয়ে এতদিন তেমন একটা তৎপরতা না থাকলেও শিগগিরই অভিযান শুরুর কথা জানিয়েছে তারা। আমরা সিলেট সিটি কর্পোরেশন পক্ষ থেকে উদ্যোগ নিয়েছি যাতে যে সমস্ত অধিক ঝুঁকিপূর্ণ ভবন যেগুলো আছে সেগুলোকে যাতে আমরা তাদেরকে এখান থেকে সরিয়ে আমরা এই ভবনগুলোকে খালি করে দিতে পারি, কিংবা কিছু কিছু ভবন আমরা খুব দ্রুতই আমরা এগুলোকে অপসারণ করব। গুলজার আহমেদ, চ্যানেল 24, সিলেট।